আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপুদের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন, তিনি কবি এবং কবিতার কথা বলতেন। উচ্চারিত প্রকৃতি সত্য শব্দ কবিতা, কর্ষিত জমির প্রকৃতি শস্য দানা কবিতা, যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্ত নাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার।